জিনিসটা আগে ওয়াশ করে নেবেন, যেহেতু পানি ঢুকছে তো আমাদের পানিটা কিন্তু আগে ওয়াশ করে নিতে হবে একটু দূরে থেকে, যেহেতু অকটেন এটা বেশিরভাগ যদি আপনারা কাছে নেন সেক্ষেত্রে আগুন ধরে যেতে পারে। দিয়ে দেখবো গাড়িটা চলে কিনা। দেখুন আপনারা কিন্তু দেখতেই পারতেছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ওয়েলকাম মোটর সার্ভিস সেন্টারে স্বাগত। তো আজকে আপনাদের ভিতরে আসলাম নতুন একটা টপিক নিয়ে, সেই টপিক নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা সাথে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, অনেক কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ভাই? ভাই গাড়ি ধুইতে যায় কন্ট্রোলারে পানি ঢুকছে, তা আমি বুঝতে পারি নাই, তারপরে পিক আপ ধরছি, এখন গাড়ি খুব জাম হয়েছে, আমি কন্ট্রোলার খুলে নিয়ে আসছি, দেখেন এটা আমাকে ঠিক করে দেন। আচ্ছা ঠিক আছে, দেখি কি হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের টপিকটা এটাই ছিল। তো দেখি আজকে আমরা এটা একটা 750 ওয়াট কন্ট্রোলার, ই রিক্সার কন্ট্রোলার, রিক্সা ভ্যানের কন্ট্রোলার। তো এটার ভিতরে নাকি পানি ঢুকছে গাড়ি ধুইতে যায়। তারপরে যাই হোক, মানে গাড়িতে পিক আপ দিয়েছে, খেয়াল করে নাই। পিক আপ দেওয়ার পরে আর কি গাড়িটা শর্ট হয়ে গেছে, মানে জাম হয়ে গেছে। তো সেটা কিভাবে কি আমরা ওকে করবো, পানি ঢুকলে কিভাবে কি শুকাবো বা কি কাজ করতে হবে, এটা নিয়ে আজকে আমাদের ভিডিওতে সঙ্গেই থাকবে। আজকে আমরা দেখবো কন্ট্রোলারটা সর্বপ্রথম আমরা খুলে নিব, যেহেতু পানি ঢুকছে। সে ড্রাইভার ভাই আমার শিওর যে ভাই পানি গাড়ি ধোয়ার পরে কন্ট্রোলারটা মনে হয় পানি গেছে, গাড়ি ধুইছি ওইভাবে। যাই হোক, গাড়িটা টান দেওয়ার পরে, গাড়ি কিন্তু ধোয়ার আগে ঠিক ছিল, ধোয়ার পরে আর গাড়ি চলে না, গাড়ি জাম হয়ে গেছে, জায়গায় থেকে লয় না। সবসময় মাথায় রাখতে হবে যে আপনাদের গাড়ি যদি জাম হয়ে যায় হঠাৎ করে, তাহলে বুঝবেন যে কন্ট্রোলারের তার, যে 3টা তার আছে, হলুদ নীল সবুজ, যে কোনো 3 তারের 2 তার আপনারা খুলে দিবেন। যদি ফ্রি হয়ে যায় গাড়িটা, সেই ক্ষেত্রে আপনারা 100% বুঝবেন কন্ট্রোল বক্সের সমস্যা। যদি আপনাদের গাড়ি ফ্রি না হয় 3টা তার খোলার পরে বা 2টা তার খোলার পরও, সেই ক্ষেত্রে বুঝবেন আপনাদের মোটরের সমস্যা, মোটর শর্ট হয়েছে। যাই হোক, যেহেতু জাম ছেড়ে দিয়েছে, সেই ক্ষেত্রে আমরা দেখব কন্ট্রোলারটা আসলেই। দেখুন, এই যে গাড়ি ধোয়ার পরে যে পানি, কন্ট্রোল বক্সের ভিতরে পানি, এই যে পানি ঢুকছে। তো এখন যেহেতু পানি ঢুকলে তো এইসব কন্ট্রোলার ইলেকট্রিক জিনিস অনেক শর্ট হয়ে যায়। তার জন্য আমাদের সর্বপ্রথম কি করতে হবে, আপনারা অকটেন ব্যবহার করতে পারেন, পেট্রোল বা অকটেন ব্যবহার করতে পারেন। ব্যবহার করে এইভাবে জিনিসটা আগে ওয়াশ করে নেবেন, যেহেতু পানি ঢুকছে তো আমাদের পানিটা কিন্তু আগে ওয়াশ করে নিতে হবে। এইভাবে ওয়াশটা করে নেবেন। করে নেওয়ার পরে আপনাদের হিট দিতে হবে। আমি আপনাদেরকে গ্যাস বোতল দিয়ে হিট দিয়ে দেখাবো। আপনারা রোদে দিয়েও রাখতে পারেন, বিভিন্ন কৌশলে আপনারা কিন্তু শুকায় নিতে পারেন। অবশ্যই শুকায় নিতে হবে। যদি কোনো প্রকার না শুকান, সেই ক্ষেত্রে আপনাদের কন্ট্রোলারটা ঠিক করার পরেও চলবে না, আবার শর্ট হয়ে যাবে। তো পানি হলো এরকম একটা জিনিস। তো দেখতেই পারতেছেন আমাদের কিন্তু ওয়াশ করা কিন্তু শেষ। পেট্রোল দিয়ে আমরা কিন্তু ওয়াশ করে নিলাম, পেট্রোল বা অকটেন, আপনারা যেটা দিয়ে ওয়াশ করেন, পেট্রোল অকটেন যে কোনো একটা হলেই হবে। তো আমাদের ওয়াশ করা শেষ। তো আমরা এখন একটা হিট দিব, যেহেতু পানি ঢুকছে, পানিটা আমাদের শুকায় নিতে হবে। এরপরে আমরা মাপজোপ দেবো, কি হয়েছে না হয়েছে এই বিষয়টা দেখবো। যাই হোক, আপনারা সাথে থাকুন। আমরা এই যে গ্যাসের একটা বোতল ইউজ করব, দেখতেই পারতেছেন। আমরা এটা দিয়ে হিট দিব, হিটটা দিব একটু দূরে থেকে, যেহেতু অকটেন এটা বেশিরভাগ যদি আপনারা কাছে নেন সেই ক্ষেত্রে আগুন ধরে যেতে পারে। আমি আমার ভাবে হিট দিলাম, আপনারা আপনাদের ভাবে হিট দিতে পারেন। দিয়ে কিন্তু অবশ্যই শুকাই নিতে হবে আগে কন্ট্রোলারটা। আপনারা যদি খুলে রোদে রাখেন তারপরেও শুকাবে, কিন্তু লং সময় লাগবে আর কি। যাই হোক, আমি দেখতেই পাচ্ছেন এটা দিয়ে হিট দিলাম, এটা দিয়ে হিট দেওয়ার মানে তাৎক্ষণিক কিন্তু আমার জিনিসটা শুকিয়ে গেল। তো এখন আমি এটা মাপ দিয়ে দেখব যে কোন সাইড শর্ট হয়েছে, পানির কারণে কোন সাইডটা শর্ট হয়েছে। তো যাই হোক, আমাদের কিন্তু শুকানো কমপ্লিট প্রায়, আপনারা দেখতেই পারতেছেন। তো এখন আমরা কিন্তু এটা মাপ দিব যে কোন সাইডটা শর্ট হয়েছে, তাই না? তো আমরা এই যে প্লাস মাইনাস, নেগেটিভ পজিটিভের এখানে কিন্তু নেগেটিভ সাইড একটা, পজিটিভ সাইড একটা। তো আমরা সর্বপ্রথম নেগেটিভ সাইড থেকে ধরবো। এটা হলো নেগেটিভ সাইড। আমরা যার 3 তারের যে টার্মিনাল থাকে 3টি, এখানে আমরা ধরবো আগে। প্রথমে তো সর্বপ্রথম এই সাইড থেকে আসবো। না দেখুন, মিটারে আপনারা ফলো করুন।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখাচ্ছি। হ্যাঁ 48 আছে। আপনারা মিটারটা অবশ্যই 1K-তে রাখবেন, অবশ্যই 1K-তে রাখবেন। এভাবে মিটারটা সর্বপ্রথম 1K-তে রাখবেন, তারপরে দেখবেন যে আপনাদের টুনিংটা ঠিক আছে কিনা। হ্যাঁ আমাদের টুনিংটা ঠিক আছে। তো আমরা এখন কিন্তু এই মাপটা এইভাবে দিব। এই মাইনাস থেকে সর্বপ্রথম ধরবো এই এক সাইড, এই মাইনাস থেকে এই এক সাইড দেখুন 48 আছে। এই যে 3 নাম্বার সাইডটা ধরবো, এটা কিন্তু দেখেন শর্ট, নিচে নামে যাইতেছে কিন্তু আবার উপরে উঠে যায়, তার মানে এটা ভেজাল আছে। আমরা প্লাস দিয়ে মাপ দেবো, এখন পজিটিভ সাইড থেকে মাপ দিব। নেগেটিভ সাইড ঠিক আছে আমাদের, পজিটিভ সাইড মাপ দেবো। এই যে পজিটিভ সাইড থেকে ধরবো, ধরার পরে এই যে মাপ দিলাম, দেখুন 48, এটাও 48। এখন আমরা এটা দেখব, দেখুন এটা কিন্তু শর্ট, তার মানে পানি ঢোকার পরে আমাদের এই মাথার যে সাইডটা আছে সামনের সাইডটা কিন্তু শর্ট হয়েছে। তো সামনের সাইডটা শর্ট যেহেতু, তো আমাদের কি শর্ট হয়েছে, আইসি অবশ্যই শর্ট হয়েছে। আইসি শর্ট হইলে যেহেতু নেগেটিভ সাইড ঠিক আছে, পজিটিভ সাইড, সেক্ষেত্রে আমরা প্রথম এই যে পজিটিভ সাইডের আইসি দুই ঠ্যাঙের দুই সাইড থেকে মাপ দেব, মোটস পাইপের দুই সাইডে। এই দেখুন শর্ট, আইসিটা কিন্তু শর্ট। এরপরে হ্যাঁ এটাও শর্ট, দেখুন এটা কিন্তু ঠিক আছে, এটা ঠিক আছে। তার মানে আমাদের পজিটিভ সাইডের সামনে যে পজিটিভ সাইডে দুইটা মোটস পাইপ থাকে, এক সাইডে সমান সমান 4টি মোটস পাইপ আছে। তো আমরা এখন কিন্তু এটা খুলে নিব, যেহেতু আমাদের শর্টটা কিন্তু ধরা খাইছে আমাদের হাতে। তো সরাসরি আমরা দেরি না করে এটা খুলবো। তা আসলেই দেখুন আমরা কিন্তু এই যে লাটগুলো খুলে নিয়েছি। আমার ভিডিওগুলো আপনারা যারা দেখেন অবশ্যই ধৈর্য সহকারে দেখেন। তো আমি যে ভিডিওগুলো আনার চেষ্টা করি আপনাদের ভিতরে একদম প্র্যাকটিক্যাল, আমি যে কাজগুলো করি রানিংয়ে সে কাজগুলোরই ভিডিও ধারণ করার চেষ্টা করি রানিংয়ের মাধ্যমে। আপনারা এতক্ষণ যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন তারা দেখেন A to Z। আমরা এখন এটা খুলে ফেলবো, আইসিটা খুলে ফেলবো, মোটস পাইপটা। অবশ্যই আপনারা কৌশল অবলম্বন করবেন, সুন্দর মতো তাতালের মাধ্যমে সোল্ডারিংটা সারাই নিয়ে একটা মাইনাসের মাধ্যমে সুন্দর মতো খুলে নেবেন। তো আমরা কিন্তু এই যে এখন খুলে নিয়েছি। তো এই যে গ্যাপ, আমরা এখন আইসিটা সহজভাবে ঢোকানোর ক্ষেত্রে আমরা কি করব, তাতালের মাথা দিয়ে কিন্তু আমরা এই যে ট্যান্ডেস্টার যে ঢুকবে মোটস পাইপ, সেই গ্যাপগুলো কিন্তু আমরা এই ফুটাটি এইভাবে ধরার পরে এভাবে টোকা দেওয়ার পরে দেখবেন ওইটা কিন্তু খালি হয়ে গেছে। তারপরে আমরা সহজে কিন্তু ঢুকাই দিতে পারবো। তো আশা করি আপনারা এই ভিডিও দেখে একটা কন্ট্রোলার সহজেই মেরামত করতে পারবেন। একটা রানিং কন্ট্রোলার হঠাৎ করে পানি ঢোকার পরে যখন লাইনটা দিছে বুঝতে পারে নাই, গাড়ি ধোয়ার সময় পানি ঢুকছে আর কি পানিটা। তো যার ফলে কিন্তু যখন লাইনটা এর ভিতরে ঢোকানো হয়েছে, চাবি দেওয়া মাত্রই কিন্তু পিক আপ দেওয়ার সঙ্গে সঙ্গে কন্ট্রোলারটা শর্ট হয়েছে। তো এটা কিন্তু তেমন আর কিছু হয়নি। আমরা এখন আরো দেখবো যে আরো কোনো সমস্যা হয়েছে কিনা, এখানে 48 ভোল্ট থাকে, এই জিনিসটা আছে কিনা। দেখুন আমাদের ফুটাগুলা কিন্তু ক্লিয়ার। এখন আমরা ট্রানজিস্টরটা সহজেই ঢুকাইতে পারবো। তো আমরা দেখব কি, যেহেতু এই তারটার সমস্যা, সবুজ তারটার সমস্যা, তো আমরা সবুজ তারে প্লাসটা ধরবো, মাইনাস দিয়ে এই যে মাথার যে ইয়াটা ধরবো। দেখুন মিটারে কিন্তু 48 আছে কি না, যদি না থাকে ছোট পার্সের সমস্যা থাকলে সেটা সমাধান করতে হবে। তো আমাদের কিন্তু হ্যাঁ মিটারে 48 আছে, তার মানে আমাদের সাইডটা ছোট পার্সের সমস্যা নাই, আমাদের শুধু মোটস পাইপ দুটোই কেটে গেছে। তো যেহেতু মোটস পাইপ দুটো কেটে গেছে, এই দেখুন মোটস পাইপের অবস্থা দেখুন, পানি ঢোকার ফলে কি হয়েছে, এখানে দেখুন কি ফায়ারিংটা করছে, এটা কিন্তু শর্ট। তো আমরা এই দেখুন, এটা আমি যেভাবে আপনাদেরকে দেখাই, বাম সাইডে মাইনাসটা ধরবো, এই যে মাঝখানে ধরবো, দেখুন একদম শর্ট, একদম শর্ট শর্ট। এই দেখুন দুই সাইড যেভাবেই ধরবেন সেভাবেই শর্ট দেখাবে, তার মানে এটা ভালো না। তো আমি সেম মোটস পাইপ অন্য কন্ট্রোলার থেকে আপনারা লাগাবেন সেম সাইডের। তো এটা এখন মাপ দিয়ে দেখবো এটার মাপ কি। এই বাম সাইডে ধরবো, মিডলটা ধরবো, দেখুন এটা কিন্তু 48 আছে, এই সাইডে পাবে না। হ্যাঁ এই সাইডে দেখুন পাইতেছে না, তার মানে আমাদের এই মোটস পাইপটা ঠিক আছে, এটাও ঠিক আছে। আমরা এখন এটা দেখব, হ্যাঁ এটাও ঠিক আছে। তো এখন আমরা যদি সরাসরি এই দুইটা লাগাই দিয়ে সোল্ডারিং করে দিই, এই কন্ট্রোলারটা চলবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আমরা আজকে আপনাদেরকে এই কন্ট্রোলারটা ওকে করে মোটর চালিয়ে দেখাবো এখানে।
তো আপনারা ধৈর্য সহকারে সাথে থাকবেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আছেন ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো, যদি এখনো একটা লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সেই সাথে বলতে চাই, যারা সাবস্ক্রাইব করে ইতিমধ্যে আমাদের পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন দেখি। তো এখন আমরা যেহেতু ফুটাগুলো আগেই করে নিয়েছি তাতালের মাধ্যমে, সেক্ষেত্রে আমাদের ঢুকাইতে কিন্তু সুবিধা হবে। এই যে দেখুন, আমরা কিন্তু অলরেডি সুন্দর মতো ঢুকাইতে পারলাম। তো এখানে এই যে ওয়াশারগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। এই লাট দেওয়ার সময় ওয়াশারগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেক্ষেত্রে আমরা অবশ্যই সাবধানের সঙ্গে লাগাবো, যেহেতু কোনো সাইড না হয়, সুন্দর মতো যাতে লাগানো যায়, শর্ট না যাতে থাকে। যাই হোক, এখন কিন্তু আমাদের এই যে লাটগুলো কিন্তু লাগানো শেষ। এখন আমরা তাতালের মাধ্যমে সোল্ডারিং করে দিব, দেখুন সুন্দরভাবে। তো এই দেখুন, অবশ্যই একটার সাথে জানি আর একটা শর্ট হয়ে না থাকে, এই জিনিসগুলো আপনারা লক্ষ্য রাখবেন। তো আমি আসলে আপনাদেরকে চেষ্টা করতেছি, একবারে আমি যেভাবে কাজ করতেছি একটা রানিং গাড়ির সমস্যা কিভাবে সমাধান করতে হয় এটার জন্যই আমি দেখাইতেছি আপনাদের ভিডিওতে। তো আপনাদেরকে এখন আমি গাড়িটা চালিয়ে দেখাবো এই কন্ট্রোলারের মাধ্যমে। কন্ট্রোলারটি যেহেতু পানি ঢুকছে, সেক্ষেত্রে অনেক কন্ট্রোলার কিন্তু পানি ঢুকলে বাতিল হয়ে যায়, বোর্ডের সমস্যা হয়। তো তাৎক্ষণিক আপনারা যদি ওয়াকটেন দিয়ে ভালোভাবে পরিষ্কার ওয়াশটা করে নিয়ে যদি ভালোভাবে হিট দিয়ে শুকাইতে পারেন, যে কোনো কন্ট্রোলার যত পানি ঢুকুক আপনাদের কিন্তু কন্ট্রোলারটা দাঁড়িয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো আমার কিন্তু সোল্ডারিংটা শেষ। তো এখন আপনাদেরকে মোটর চালিয়ে দেখাবো যে কন্ট্রোলারটা চলে কি না। তো সেক্ষেত্রে আপনাদেরকে ধৈর্য সহকারে থাকতে হবে। এই শেষের দিকে আছে, এখন কিন্তু আমাদের শেষ। তো অবশ্যই আমরা পরে কিন্তু আবার পরিষ্কার করে নিব অকটেনের মাধ্যমে। দেখুন একবারে ক্লিয়ার চকচকা করে নিব, যাতে দেখা যায় যে কোনো শর্ট মোড আছে কিনা। দেখুন আমাদের কিন্তু ঘষা কমপ্লিট শেষ। এখন আমরা গাড়ি চালিয়ে দেখতে পারি। এখন আপনাদেরকে মাপটা দেখাবো যে শর্টটা আছে কিনা। তো আমরা নেগেটিভ সাইড শর্ট পাইছিলাম, আমরা নেগেটিভ সাইড থেকে ধরবো। নেগেটিভ সাইড থেকে এই যে ধরলাম, ধরার পরে এই যে এক সাইড মাপ দিলাম, ওকে 48, ওকে 48। এই দেখুন এটাও কিন্তু 48, আগে কিন্তু শর্ট ছিল, এখন কিন্তু 48 আছে। এই দেখুন এখন কিন্তু 48 আছে, প্রথমে কিন্তু শর্ট ছিল, এখন 48 আছে। তো আমরা এখন আপনাদেরকে মোটর চালিয়ে দেখবো যে মোটর চলে কিনা, যেহেতু পানি ঢুকছিল কন্ট্রোলারটায়, সেক্ষেত্রে এখন আমরা চালিয়ে দেখব। তো তার জন্য আমাদেরকে একটা স্পেয়ার মোটর নিতে হবে। এই যে মোটরটা নিলাম, স্পেয়ার মোটর নিয়ে গালায় গালায় আমরা সংযোগটা করে নিব। কিন্তু চালিয়ে দেখাবো বলছিলাম যে মোটরটা ওকে করলাম, এখন এটা চলে কি না চলে তা আমরা পরীক্ষা করে দিব। যে ভাই নিয়ে আসছে সেই ভাইয়ের মাধ্যমে ভাইও সন্তুষ্ট থাকবে। তো আমরা কিন্তু এই যে চার্জারের মাধ্যমে লাইনটা দিছি, দেখুন একটা 48 ভোল্টের চার্জার, এর মাধ্যমে লাইনটা দিছি। তো এখন আমরা পিক আপ দিয়ে দেখবো যে গাড়িটা চলে কিনা। দেখুন আপনারা কিন্তু দেখতেই পারতেছেন গাড়িটা কিন্তু এখন চলতেছে, তার মানে কন্ট্রোলারটা ওকে। আপনারা খুব সহজেই দেখলেন যে 10 মিনিটের ভিতরে একটা কন্ট্রোল বক্স যে আপনারা মেরামত করবেন, সেটা যে পানি ঢুকুক আর যে কোনো সমস্যাই হোক আপনারা কিন্তু খুব সহজেই সমাধান করতে পারবেন। তো সেই সাথে এতক্ষণ যারা ভিডিওতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, কোনো প্রকার কোনো কিছু আপনাদের জানার থাকলে আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আশা করি আপনাদের এই ভিডিও থেকে আপনারা অনেকেই উপকৃত হতে পারবেন যারা নতুন আছেন। সেই সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল আপনাদের জন্য। সম্মানিত ভিউয়ার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।